তোমার কাছ থেকে আমি কিছুই চাই না, শুধু পাঁজর জোরে একটু ঠাঁই দিও। তোমার পাইলে সব অপূর্ণতা পূর্ণতা পাবে। আমি আমার এই ছোট্ট জীবনে কত কিছুই না হারাইলাম, শুধু তোমারে হারানোর শখটা আজও কাটাইয়া উঠতে পারলাম। তোমারে হারানোর পর যতই দিন গেল আমার সুখই হারাইল, কিন্তু দুঃখ কখনোই পুরাইল না। ওহে আমার মায়াবতী, বিশ্বাস করো, এক পৃথিবী সমান ভালোবাসি তোমায়। কিন্তু এই কথাটি আমি আজও তোমাকে বোঝাতে পারিনি। দেহ দেখিয়ে চোখে আকৃষ্ট করা প্রেম কখনোই পূর্ণতা পায় না। আসলে আমি সেই মানুষ যাকে পৃথিবীর সবাই নির্দ্বিধায় ঠকিয়েছে, এমনকি তার কাছেও ঠকে গেছি। আমার এই ছোট্ট জীবনে আমি সব কিছুই হারাই, আজও তোমার দেওয়া দুঃখ ভুলতে পারলাম। যদি তোমারে ভুলতে পারতাম, আমার দুঃখ কষ্ট আর থাকতো না। আমি তো আর আগের মতো নাই রে সখী, যে সস্তা ভাইবা আবারও দুঃখ দিবি। উড়িয়ে দিলাম তোমার শখের স্মৃতি, সুখে থাইকো আমার মহারানী। কল্পনার শেষে বাস্তবতায় ফেরার পর বুঝলাম তুমি কখনোই আমার ছিলে না, সব ছিল দুঃস্বপ্ন। তুমি যখন কল্পনাতে আসো সারাটা ক্ষণ আমাকে হাসাও, আবার যখন কল্পনা থেকে সরে যাও তখন সবসময় কাঁদিয়ে যাও। তুমি বৃষ্টির মতো এলে, ইচ্ছে মতো ভিজালে, যাওয়ার বেলায় শুধুই আমার তরিটা ডুবালে। শোনো ভাই, সে আসবে না তাতে কি, তাকে তো সব সময় আমার এই বুকেই পুষেছি। তোমারে হারানোর পর যে অসুখ আমার হৃদয়ে বাসা বাঁধল, তা পারল না কোনো ডাক্তার কবিরাজ আজও সারাইতে। আমাদের মন আমাদের দেহকে নিয়ন্ত্রণ করে। যার মন পচে যায় সে যতই সুগন্ধি ব্যবহার করুক না কেন, তাতে দুর্গন্ধ আসবে। মেরি জান, আপনাকে দেখার প্রবল ইচ্ছা, তবে আপনাকে বুকে জড়াবার কোনো ইচ্ছা নেই। ছোট্ট এই পৃথিবীর মাঝে যেই মানুষটাই প্রেমে পড়েছে তার গায়ে কলঙ্কের দাগ লেগেছে। কি অদ্ভুত তোমার ভালোবাসা! তুমি বললে পাগল, আর লোকে বলল চরিত্র খারাপ। এই জন্মে পাই নাই পরজন্মের আশায়, তোরে পাই নাই তার জন্য সাধের জীবনটা বন্ধক দিলাম শুধুই এই জন্মের আশায়। চোখের কি দোষ বলো, যতবারই তোমাকে দেখি ততবারই তোমার প্রেমে পড়ি। তুমি নির্দ্বিধায় ঘুমিয়ে গেলে প্রিয় মানুষের বুকে, অথচ প্রতি রাতে তোমার মুখটা এই দু চোখেই ভাসে। আপনিই জিতেছেন, মেনে নিয়েছি, তবে আমিও কিন্তু হেরে যাইনি। আপনি নিখুঁত অভিনয় করেছেন, বুঝতে পেরেও পাগলের মতো ভালোবেসেছি। আমি আপনার অভিনয়ের কাছে হেরে গেলেও ভালোবাসার কাছে আজও হারিনি। তুমি যদি শক্ত করে হাতটা ধরো, আমি আলিঙ্গন করতে একটুও ভয় পাবো না। তোমার কথা মনে পড়লে দম বন্ধ হয়ে আসে, বুকে ঝড় ওঠে, তবুও তুমি ফিরে আসো না এই বুকে। পুনর্জন্ম বলতে মৃত্যুর পর আবারও জন্মাবো, আসলে তা না। জীবিত থেকেই ভাঙ্গাচোরা মনকে নতুন রূপে সাজানোই পুনর্জন্ম বলে। মানুষ জীবনে কত শতবার প্রেমে পড়ে, আমি তো শুধু একবার প্রেমে পড়েই হারিয়েছি আমার রাজপ্রাসাদ।
স্বপ্নগুলো যদি দুজনেরই হতো তাহলে ঠিকই পূরণ হতো, কিন্তু স্বপ্নগুলো তো শুধু আমার একার ছিল। এই শহরের সব মানুষই অভাবের সাথে যুদ্ধ করে, কারোর অর্থের অভাব, কারো আবার প্রিয়জনের অভাব। আমার মনে হয় কষ্টটাই আমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। সত্যি বলতে, যে হৃদয়ে থাকে সেই মানুষটা ভাগ্যে থাকে না। আমি তো কখনোই চাইনি তোমার দোষ খুঁজতে, চেয়েছি শুধু একটুখানি বুঝতে। কত রাত নীরবে কেঁদেছি তোমার নাম ধরে, কত স্বপ্ন ভেঙে গেছে তোমার নীরবতার আঘাতে। তবুও তুমি বুঝলে না, তুমি বুঝবে না কখনোই আমায়। ইচ্ছে হলেই যদি ভুলে থাকা যেত, তাহলে অনেক আগেই তোমাকে ভুলে যেতাম। কিছু হারিয়ে গেলে যে কষ্ট হয়, তার চেয়ে বহু গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। তুমি আমার খোঁজ নাওনি, তাতে কি? আমার প্রতিটা নিঃশ্বাসই জানে আমি কতটা ভালো আছি। বুকের বাঁ পাশটা আজ ভীষণ কালো, কারণ সেথায় নেই যে আজ তুমি নামক আলো। ছেলেরা কখনোই টাকা বা খাবারের জন্য নষ্ট হয় না, তারা শুধুই নষ্ট হয় যত্ন আর অবহেলায়। হাজারো কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে জানে, কারণ এটাই তাদের বিশিষ্ট। কিছু কষ্ট আছে যা কখনোই কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। মৃত্যু শুধু দেহেরই হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছারও হয়। ভালোবাসা তো সেটাই, কাউকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। তোমার বেইমানি আমার একান্তই বিশ্বাসটাকে চুরমার করেছে, আর এখন আমি শুধুই একা, শূন্যতাকে মেনে নিতে পারি। রাতের নিস্তব্ধতা মানে কেউ ভালোবাসায় হাসছে আর কেউ নিঃশব্দে কাঁদছে। একটা মানুষের তিলে তিলে শেষ হওয়ার পিছনে আর একটা মানুষের মায়াই যথেষ্ট। তাকে বোঝানোর আমার সামর্থ্য নাই, তবু আড়াল থেকে তাকে খুব ভালোবাসি। আমি সব কিছু জেনে শুনেও আল্লাহর উপরে ছেড়ে দিই, কারণ আল্লাহ হয় উত্তম পরিকল্পনাশীল। অবশেষে এটাই বুঝতে পারলাম, আমার এই ছোট্ট জীবনে আর কখনোই ভালো থাকা হবে না। যখন ওর কথা খুব মনে পড়ে, তখন মনটা বলে ওর কাছেই ছুটে চলে যায়, কিন্তু পরে আবার ভাবি সেই মানুষটা তো আর আমার নেই। আমি হারিয়ে গেলেও কারো শূন্যতা লাগে না, অথচ কেউ একটু দূরে গেলে আমার খুব খারাপ লাগে। রাত হলে কেউ প্রিয় মানুষটাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আবার কেউ প্রিয় মানুষটার অবহেলা অনুভব করে। একজন নিজের সময় মতো মেসেজ করে, আর অন্যজন বোকা মানুষের মতো মেসেজের অ্যান্সার দেওয়ার জন্য অপেক্ষা করে। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে সে আমার হবে না জেনেও তাকে সবটুকু দিয়ে ভালোবাসা। মৃত্যুটা হঠাৎ করেই হবে, হয়তো অনেক কাছের মানুষজনগুলো খবরও পাবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।